একদিন এক তোতা আর এক ছাগল ছিল খুব ভালো বন্ধু। তোতা সারাদিন ছাগলটির পিঠে বসে থাকত আর ছাগল মাঠে ঘাস খেত। একদিন প্রচণ্ড বৃষ্টি শুরু হলো। তোতা গাছের ডালে আশ্রয় নিল, কিন্তু ছাগল ভিজে গেল। তোতা বলল, তুই আমার সঙ্গে গাছে উঠে আয়। ছাগল বলল, আমি তো উঠতে পারি না। তখন তোতা পাতাগুলো দিয়ে ছাগলের মাথায় একটা ছোট ছাতা বানিয়ে দিল। ছাগল খুশিতে লাফিয়ে বলল, তুই সত্যি আমার সেরা বন্ধু। বৃষ্টি থেমে গেলে দুজনে একসাথে রংধনু দেখতে লাগলো। তোতা গান গাইল, ছাগল নাচল। সেই থেকে তারা প্রতিদিন একসাথে আনন্দে দিন কাটাতে লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।